এই হলো আমাদের নতুন ওয়াশিং মেশিন। এবার মনে হচ্ছে আমরা যাচ্ছি বাড়ি। অবশেষে 2 বছর পরে নামছে আমাদের টলি। সাবধানে সাবধানে সাবধানে। এবার মনে হচ্ছে আমরা যাচ্ছি বাড়ি, কি তাই তো? কি করবো এটা? ও এর ভেতরেও একটা আছে না? কালকে এই দইটা জমিয়েছিলাম, দেখো কি সুন্দর জমেছে। সকালের ব্রেকফাস্ট জিরে দই, সিম্পল সা ব্রেকফাস্ট। বাকিটা ফ্রিজে তুলে দেবো আবার। এই দেখো আমার খাটের অবস্থা। এখন না আমার ঘরের অবস্থা ঠিক এরকমই, অগোছালো, কারণ এখন সব সাফ সাফাই চলছে। তো এই কন্টেনারগুলো কালকে আমি সব ধুয়েছি, এবার এগুলো ড্রাই হওয়ার জন্য এখানে রেখে দিয়েছিলাম। এরপর এই আমার আলমারিতে সব যাবে। তোমাদের তো আগেই বলেছি, এখন কিচেন আইটেম সব এখানেই রাখা হচ্ছে। কি আর করা যাবে, টিকটিকি আরশোলার জন্য এখানেও আছে। বড় কাজ হয়ে গেল। দেখো এখানে 3টে টলি ভালো করে মুছে আমি বাইরে রোদে দিয়ে দিয়েছি। রোদ যদিও নেই, যাই হোক হাওয়াতে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি 2 বছর ধরে ইউজ হয় না, তো ভেতরে একটা কিরম ড্যাম ড্যাম স্মেল এসে গেছে। তো হাওয়াতে রাখলে স্মেলটা চলে যাবে, একটু ঝরঝরেও হয়ে যাবে। ওয়েলকাম ব্যাক টু দি চ্যানেল, ওয়েলকাম টু এ নিউ ব্লগ। প্রথমেই বলো তো তোমরা সবাই কেমন আছো? আমি জানি সবাই ভালো আছো, আর আমরা তো বিন্দাস আছি। কিছুদিনের মধ্যে বাড়ি যাব, তো আনন্দ আর ধরছে না এখন। তো আজকে না বেশ ঝলমলে ওয়েদার, আরো মনটা ভালো হয়ে গেছে। তোমরা তো জানোই রোজ ঝলমলে দিন থাকলে আমি কাজের এনার্জি পাই, আমি না সবাই পাই, আর আমার মুডটাও বেশ চলমলে লাগে। তো চলো আজকে কিচেন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে বেশ অনেকটা কাজ হয়ে গেছে, এখনো রান্না বান্না সেরে অনেক কাজ আছে। ঝটপট করে রান্নাটা সেরে নেব। তোমরাও ব্লগটা চেক করতে থাকো, আমার সাথে সারাদিন থাকো, আশা করি ভালো লাগবে। কালো জিরে ফোড়নে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। নুন দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো লাল করে। তারপর দিয়ে দেবো আদা রসুন বাটা। পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা সব ফ্রাই হয়ে গেছে। এবার দিয়ে দেবো ড্রাই স্পাইসেস। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো ধনে গুঁড়ো, দেবো পরিমাণ মতন সল্ট, দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি, অল্প করে জল
যাতে মশলাটা ধরে না যায়। আর লাস্টলি অ্যাড করে দেবো অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। এবার পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো মতন কষে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো, দিয়ে দেবো ভেজে রাখা মাছের পিসগুলো। সব একসঙ্গে কিছুক্ষণ নেড়ে নেব, তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। পমফ্রেট মাছের ঝাল তৈরি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো 2 মিনিটের জন্য, তারপর সার্ভ করে দেবো। দেখো আবারও মেঘ করে এসছে। সব কিছু এখন আবার ঘরে তুলতে হবে। ট্রলিগুলো একটু রোদে দিলাম, প্রপার রোদও পেল না। এই হলো আজকের লাঞ্চ মেনু। আছে ভাত, ডিমের অমলেট, এখানেও সেম আছে, টক দই আছে, পাতলা করে মুসুরির ডাল আছে, পমফ্রেট মাছের কপি দিয়ে ঝাল, ফুলকপি দিয়ে পমফ্রেট মাছের ঝাল। আর পাপাইও চলে এসছে। এখন বেশ রোদ উঠেছে, দেখা যাক কতক্ষণ রোদটা থাকে। গুড আফটারনুন। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, পাপাই অফিসে বেরিয়ে গেছে, আর এখন আমার হাতে অনেকটা সময় আছে। বাট আজকে কিন্তু আমি এডিটিংও করব না, ঘরের কাজও করব না। আজকে পুরো সময়টা নিজের জন্য একটু সেলফ প্যাম্পারিং করব। দেখো ঘরের কাজবাজ তো থাকবে, তার মধ্যে নিজেরও যত্ন নিতে হবে। তো আজকে ভাবছি একটু স্কিন কেয়ার করব আর আইব্রোটা প্ল্যাক করব। তোমরা তো জানোই আমি নিজের আইব্রো নিজেই করি, তো অনেক এক্সট্রা হেয়ার গ্রো করেছে, সেটাই রিমুভ করে প্রপার শেপ দেব। তো এই সবই করার ইচ্ছা আছে, একটু রেস্ট করব। তো আজকের সময়টা পুরো নিজের জন্য। আচ্ছা, তো এই হলো আমাদের নতুন ওয়াশিং মেশিন। I mean, you have to open this one. This one need to keep there, and this one need to fix here. Okay. Can you keep the... পুরোনোটা কি করবে? পুরোনোটা No, it's an alternate for me. This one. Just keep it there. এটা কিসের? এটা কিসের? Media. মিডিয়া। Can you... তো এতদিনের সমস্যার সমাধান। তো এই হলো আমাদের নতুন ওয়াশিং মেশিন, আর এটা হলো পুরোনোটা, এটা হলো নতুন। ওকে, এখন তো ওয়াশ করব না, এখন এটা বন্ধ করা যাক। ভেতরটা তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই যে, আর দেখো কি অবস্থা হয়েছে। আমি ঘরটা কিছুক্ষণ আগেই মুছেছি, দেখো পুরো জল পড়ে, এটা যেহেতু খারাপ হয়ে গেছে, এটা নিচ থেকে না জল পড়ছে, পড়ে কি অবস্থা দেখো। এটা এখন পরিষ্কার করতে হবে। হে গাইজ, গুড ইভিনিং। পাপাই অফিস থেকে বেরিয়ে আমাকে ফোন করলো, ঝটপট করে রেডি হয়ে নাও। আমি রেডি হয়ে নিয়েছি, বাট স্যারের এখনও দেখা নেই। তোমরা ভাবছো তো কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি তোমাদের দুপুরে বলছিলাম আজকের দিনটা পুরো নিজের জন্য রেখেছি, নিজের যত্ন নেব, নিজেকে ভালো রাখবো। দুপুরে দেখলে তোমরা আমি আইব্রো করেছি, স্কিন কেয়ারও করেছি, কিন্তু স্কিন কেয়ারটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখন বাকি রয়েছে হেয়ার কেয়ার। তো মোটামুটি আমি ঘরে করি, কিন্তু হেয়ারটা বহুদিন কাট করা হয় না, তাই ভাবছি আজকে হেয়ারটাও কাট করা যাক। আর কিছুদিনের মধ্যে আমরা ইন্ডিয়া যাচ্ছি, তার আগে তো একটা গ্রুমিং করা দরকারই, নিজের গ্রুমিং করা দরকার, নিজেকে একটু ঠিকঠাক একটু প্রেজেন্টেবল করা দরকার আমার মনে হচ্ছে। আর তার থেকেও বড় কথা কি বলো তো, বহুদিন হেয়ার কাট করা হয় না। দেখো আজকে দুপুরে কিন্তু শুধু আমি নিজের যত্ন নিইনি, তার সাথে সাথে টুকটাক কাজও করেছি। একটা ট্রলি পুরো গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিয়েছি এর জন্যই যে ওয়েটটা মেজার করতে হবে। মেজার করে দেখা যাক কতটা কি নেওয়া যায়। তো 3টে
ট্রলি তোমরা দেখলে সকালে আমি রোদে দিয়েছি, তার মধ্যে একটা ট্রলি আমার মোটামুটি গোছানো হয়ে গেছে। রাত্রে এসে পাপাই ওয়েটটা করবে, তারপর দেখা যাক এটার মধ্যেই সব নেব না ডিভাইড করব, কি করব সবই তোমরা জানতে পারবে। তো এই অবধি গোছগাছ করে রেখেছি, আর এখন তো বেরোচ্ছি। আর বাইরেটা চলো তোমাদের দেখাই, সন্ধ্যের দিকটা বেশ ভালো লাগে। হলো চার্ট, চলো দেখা যাক ভেতরে। দেখা যাক কি কাটা যায়। Oh, one person can. দাঁড়াও, দেখো বাড়ি যাওয়ার আগে কিন্তু শুধু আমি সাজুগুজু করছি না, এই রেসে স্যারও আছেন, চলে এসছেন নিজের হেয়ার কাট করতে। কি তাকাও একটু। তোমরা আমাদের হেয়ার কাট দেখতে দেখতে আমি তোমাদের সাথে আমার ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। তোমরা প্রথমে দেখলে আমরা একটা অন্য স্যালনে গেছিলাম। অ্যাকচুয়ালি এখানের না অধিকাংশ স্যালন 8টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো সেদিন ভেবেছিলাম আমাদের আর হেয়ার কাট করা হবে না, যেহেতু 8টা বেজে গেছিলো। তো ওখানে বলছিল যেহেতু আমরা চলে এসেছি তাই দুজনের হেয়ার কাট ওরা করতে পারবে না, যে কোনো একজনেরই করে দেবে। তো তখন আমি পাপাইকে বললাম তুমি হেয়ার কাট করে নাও, আমি নয় ইন্ডিয়া গিয়ে করে নেব। তো পাপাইও রাজি হলো না, না তুমি এত আশা করে এসছিলে, তুমি কাট করবে না তাহলে আমিও করব না। তো এই দোনামোনা করতে করতে আমরা ওই স্যালন থেকে বেরিয়ে গেলাম। তারপর পাপাইকে আমি জোর করাতে পাপাই বললো ঠিক আছে তাহলে আমি আর এখানে কাটবো না, আমি রেগুলার যেখানে কাটি সেখানেই আমি হেয়ার কাট করে নেব। তো সেই মতন সব কিছু ঠিকঠাক হওয়ায় আমরা ওখান থেকে বেরিয়ে এই স্যালনটায় চলে আসলাম। এখানে পাপাই রেগুলার হেয়ার কাট করে। তো এই স্যালনটা না অত বড় না, তোমরা আগে যেই স্যালনটা দেখলে সেটা অনেকটা বড়, গেট আপের দিক থেকে অনেক হাইফাই। কেন এগুলো বলছি সবটাই তোমরা পরে জানতে পারবে। তো পাপায়ের হেয়ার কাটটা তোমরা দেখছো, পাপায়ের হেয়ার কাটটা খুবই ভালো হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগবে। এখন আমার পরে বসেছে নিপা। এতক্ষণ ডায়লগ দিচ্ছিল, আমি নাকি একা? কথাটাও ছিল শুধু পাপাই হেয়ার কাট করবে, আমরা জানতাম না অ্যাকচুয়ালি যে ওটা একটা ইউনিসেক্স স্যালন। পাপাই যখন জিজ্ঞাসা করলো এখানে মেয়েদের হেয়ার কাট হয় কি না, তখন ওনার বললো হ্যাঁ হ্যাঁ হয়, কীরকম কাটতে চান বলুন। তো আমি ওকে বলেছিলাম আমাকে লেয়ার কাট করে দাও। ও না প্রথমে আমার ল্যাঙ্গুয়েজ বুঝতে পারিনি, এখানে না একটু ল্যাঙ্গুয়েজের ইস্যু হয়, এরা যারা লোকাল আছে তারা অন্য ল্যাঙ্গুয়েজ সহজে বুঝতে পারে না। তো যাই হোক, ওকে আমি নেট থেকে একটা ছবি ডাউনলোড করে দেখালাম, তারপর যে হেয়ার ড্রেসার ছিল ও তাকে শো করলো, ও মেয়েটা বললো হ্যাঁ কেটে দিতে পারবে। তো তারপর তো তোমরা দেখছোই আমি হেয়ার কাট করছি। তো বিশ্বাস করবে না এত যত্ন নিয়ে হেয়ারটা কাট করেছে, বারবার আমাকে জিজ্ঞাসা করছিল লেন্থ কত রাখবে, তুমি মানে কমফোর্টেবল কি না, লাগছে কি না। তো বারবারই আমাকে জিজ্ঞাসা করছিল, যেহেতু ওর ল্যাঙ্গুয়েজ আমি বুঝি না, আমার ল্যাঙ্গুয়েজ ও বুঝতে পারছে না। তো পাপাই ইন্টারপ্রিটারের কাজ করেছে, ওনারও মাঝে ছিল, সেও বুঝিয়ে দিচ্ছিল। তো মানে খুব ভালোভাবে আমার হেয়ার কাটটা করেছে। তো তোমাদের সাথে যে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, আমি লাস্ট ইয়ার হেয়ার কাট করেছিলাম, তোমাদের দেখিয়েছি, সেই ভিডিও আমার চ্যানেলে আছে। আগের বার আমি যেই স্যালন থেকে হেয়ার কাট করেছিলাম সেটা এর থেকে অনেক বড় স্যালনটা, মানে গেট আপের দিক থেকে যদি বলো, নামের দিক থেকে যদি বলো, অনেক হাইফাই একটা স্যালন। আমি নামটা নিতে চাইছি না, বাট সত্যি কথা তোমাদের বলি, আমার এক্সপিরিয়েন্স যদি বলো, আমার এক্সপিরিয়েন্স মোটেও ভালো ছিল না। ও আমার হেয়ারটা প্রপার কাট করতে পারেনি। আমি ওকে বলেছিলাম ডিপ ইউ করে দিতে, কিন্তু সেই সামান্য মানে ডিপ ইউ কাটটাও প্রপার করতে পারেনি। যাই হোক, তারপর আমাদের কমিউনিকেশনের প্রবলেম ছিল, ও আমাকে কিছু জিজ্ঞাসাও করেনি, মানে শোনেও নি, লেন্থটাও অনেকটা ছোট করে দিয়েছিল। তো যাই হোক, আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল না। আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা আছে যে হাইফাই জায়গা থেকে হেয়ার কাট করলে বা ড্রেস কিনলেই সেটা ভালো হবে, সবসময় কিন্তু সেটা সত্যি হয় না। অনেক সময় আমার মতন এরম এক্সপিরিয়েন্সও অনেকের সাথে ঘটেছে, তোমরাও হয়তো রিলেট করতে পারবে। তো যদি বলো আমার আগের বারের থেকে এবারের এক্সপিরিয়েন্স অনেক ভালো, এবারের স্যালনটা অনেক বেশি হাইফাই নয় তোমাদের বলছি, বাট আমি হেয়ার কাট করে ফুললি স্যাটিসফাইড। তোমরা জানিও আমার হেয়ার কাটটা কেমন হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। Haircut and new look. How is it? Please comment me. আজকে বাড়ি ঢুকতে ঢুকতে বেজে গেছে 10:15। আমরা ভাবতেই পারিনি এত লেট হয়ে যাবে। দুজনের হেয়ার কাট করতে করতে আজকে টাইমের কোনো মানে জ্ঞানই ছিল না আমাদের। আমার হেয়ার কাটটা দারুণ হয়েছে।
সো এটা বাপরি নিউ হেয়ার কাট আর Yes. এটা আমার কাটটা বেশি ভালো হয়েছে তোমরা জানিও আর ভিডিওতে তো তোমরা দেখেই নিয়েছো আমার হচ্ছে বিএসএফ ছাট, আর আমার কি চাট তোমারটা তো হচ্ছে কি বলবো যাই হোক বলিউড। যাই হোক আমাদের এখন বলিউড থিম চলছে। হ্যাঁ তো যাই হোক আমাদের হেয়ার কাটগুলো কেমন হয়েছে জানিও আর এখন আমাকে ডিনার বানাতে হবে আর ডিনারটা একটু স্পেশাল হবে একটু অন্যরকম হবে কি হবে তোমরা তো দেখতেই পারবে তো চলো ঝটপট যাই 10:15 বেজে গেছে আজকে ডিনার করতে করতে 11টা বাজবে টাইম লাগবে, কালকে আবার সকালে উঠে অফিস যেতে হবে। চলো আর লেট চলো। হবে না। তো এখানে আছে বার্গার বান শসা এখানে আছে বার্গার সস আর এখানে বাটারে আমি বানগুলো সটে করে নিচ্ছি আর এখানে স্যুপ তৈরি হচ্ছে তো আজকে রাত্রের ডিনারে আছে বার্গার উইথ স্যুপ আর এখানে আছে সসেস আর ভেজিটেবল এগুলো যাবে স্যুপে বার্গার বানগুলো ফ্রাই করতে গিয়ে একটু একটু পুড়ে গেছে দেখো আমি অন্যদিকে বিজি ছিলাম হ্যাঁ একটু বেশি ফ্রাই হলে ভালোই লাগে আর এই হলো চিকেন ফিলিং বার্গারের আর এই হলো আমাদের স্যুপ যেটা ফুটছে এখন ভালো মতন সব কিছু দেওয়া হয়ে গেছে এটা ফ্রাই হয়ে এলেই একটু লেবু পড়বে। ও একটু লেবু দেবে ফিলিংগুলো ফ্রাই হলেই বার্গার ছটপট বানিয়ে ফেলবো আর টপাটপ খেয়ে নেবো শেফ আজকে ডিনারটা কিরকম ডিনার আজকে খুবই ভালো, ফাটাফাটি ডিনার একটু অন্য রকম স্যুপ হয়ে গেছে তো আর লেবু চিপো না খাওয়া যাবে না এরপর টকে তৈরি হয়ে গেল আমার সিম্পল সাব বার্গার এটা এখানে রাখি লাস্ট ওয়ান একদম সসটা পুরো পারফেক্ট বানিয়েছি দেখো চারটেই পেরে গেছে ডান আমার বার্গার